করছো বলো? আমার হান্ডুডুডু, এটা হচ্ছে হান্ডুডুডু। নামটা কেমন দিয়েছি তোমরা বলো কিন্তু। এই যে হেয়ার কাটু কাটু হয়েছে, জেব্রা বেবি হয়েছে আমার, এখন হান্ডুডুডু হচ্ছে। এই দেখো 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 দেখো, সকালবেলা আজকে বেশ মনে হচ্ছে কয়েকটা দিন পর দুষ্টুমি শুরু করেছে। এই যে গরমটা একটু কম, বেশ আরাম পাচ্ছে ও। দেখো হান্ডুডুডু মাম্মা সকালবেলা উঠেছে, পটি হিসি হয়ে গেছে, আর আমাকে ডাকুও করেনি। আমি অনেক বেলায় আজকে ঘুম থেকে উঠেছি। মাম্মা তাকাও এদিকে, তাকাও তাকাও, দেখো চলকাতেই ব্যস্ত। কিরে চুলকুনি মাঝে সাঝে, ওকে না চুলকুনি বেবি বলে ডাকি আমি। ল্যাসটা কেমন লাগছে দেখো কেটে, মানে লোম টোম কাটলে ওকে টোটালি অন্যরকম দেখায়। সবাইকে একটু গুড মর্নিং বলে দে, একটু গুড মর্নিং বলে দাও। আমি সকালবেলা উঠে পড়েছি, এ বাবা বলে সকালবেলা আমি উঠে পড়েছি তো। হ্যাঁ আমার বেবি গুড বয়, গুড বয়।